আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম সবার আজকে ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি পোর্টেবল গ্রাস ট্রিমার। এটি দিয়ে আপনার বাসাবাড়ি এবং বাগানের ঘাস কাটতে পারবেন, পাশাপাশি জমির ধানও কাটতে পারবেন। ওকে ভিউয়ার্স, চলুন আমরা এখন দেখি, প্রোডাক্টে আনবক্সিং করি যে এটির সাথে কি কি এসেছে। চলুন ভিউয়ার্স, এখন আমরা আনবক্সিং করি। এটা একটু বড় প্যাকেটে আসে, কারণ পণ্যটা একটু বড় সাইজের। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এইখানে অনেক প্রোডাক্ট আছে, এটার সাথে অনেক কিছু আছে, অ্যাক্সেসরিজ। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এক পেয়ার গ্লাভস, হ্যান্ড গ্লাভস। তারপর একটা গ্লাস দিয়ে দিয়েছে যাতে ঘাস বা ধান কাটার সময় কোনো ধরনের ময়লা আমাদের চোখে না যায়। এছাড়াও এর সাথে আপনার ব্যাটারি তো থাকছে। এটা 24 ভোল্টের একটা ব্যাটারি এবং একটি চার্জার দেওয়া থাকছে। এর সাথে আপনি একটি 6 ইঞ্চি ব্লেড পেয়ে যাচ্ছেন বড় সাইজের। এছাড়া আরও দুইটি ছোট সাইজের ব্লেড পেয়ে যাচ্ছেন, যেগুলো আপনার ঘাস বা ধান কাটার কাজে লাগবে। এখানে কিছু অ্যাক্সেসরি আছে যেগুলো হয়তো বা ব্লেড ফিটিং করার জন্য। আমরা অবশ্যই এটাও দেখব যে কিভাবে এটা ফিটিং করা হয়। এখানে একটা গ্রিপ দেওয়া আছে এই প্রোডাক্টের সাথে। এই যে আমাদের মূল প্রোডাক্ট, এই সামনের দিকে এটার মূল মোটর এবং এই সাইডে আপনার সুইচ আছে এবং এই জায়গায় ব্যাটারি লাগানোর জায়গা। এটাতে আরও অনেক ধরনের ফাংশন আছে। অবশ্যই আমরা যখন এটা সেট আপ করবো তখন আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখতে পারবো যে এটা কিভাবে কাজ করে। তো ওকে ভিউয়ার্স, প্রোডাক্টের সাথে যে সকল অ্যাক্সেসরিজ দেওয়া আছে তা সব আপনারা দেখতে পাচ্ছেন। চলুন এখন দেখি যে এগুলো কিভাবে ফিট করতে হয়। তো প্রথমেই আমরা যে গ্রিপটা এটার সাথে দেওয়া আছে এইটা একটু ফিট করে দেখাই। এখানে একটা নাট দেওয়া আছে, এটা একটু খুলে নিতে হবে। সো এটা হচ্ছে আপনার এই উপরের দিকে লাগাতে হবে, হ্যাঁ। দেন এটা দিয়ে টাইট দিতে হবে নাটটা দিয়ে। তো আমরা হ্যাঁ, ঠিক আছে। ওকে, এটা হইতেছে যাতে আপনার ধরতে সুবিধা হয় এর জন্য দেওয়া। তো এটা এইভাবে সেট করে নিতে হবে। এখন আমরা আরেকটা বিষয় দেখব, যেটা হচ্ছে ব্যাটারি কিভাবে লাগাতে হয় আর কোথায় ব্যাটারি লাগানো হবে। আপনারা এখানে দুটো গার্ড দেখছেন আর এইখানেও দুটো গ্যাপ আছে। তো আমরা এখন আপনাদেরকে দেখাই সুন্দরভাবে। তো ব্যাটারিটা এইভাবে ধরবেন, এইখানে বসিয়ে আপনি জাস্ট প্রেস করবেন, এটা লেগে যাবে। প্রেস করলে লেগে যাবে। আবার যখন খুলতে হবে আপনি এইখানে চাপ দিয়ে, এই লাল বাটনে চাপ দিয়ে ব্যাকে টান দিলে খুলে আসবে। সো আমরা এখন লাগিয়ে নিই প্রোডাক্টের ব্যাটারিটা। হ্যাঁ, এখন আমরা ফ্রন্ট পার্টে চলে আসব। তো আমাদের মোটরের এইখানে যেই কাজগুলো আছে, এখানে ব্লেড সেট আপ করার যে কাজ, এগুলো করব আমরা। তো প্রথমেই এই যে গার্ডটা দেওয়া আছে এটা আমরা লাগিয়ে নিব। এখানে কিছু লক আছে, এই যে একটা লক, এই সাইডেও একটা লক দেওয়া আছে। তো এই লক অনুযায়ী আমরা এখানে খাঁজ কাটা আছে এটা বসিয়ে নিব। বসানোর পরে আমরা এভাবে চাপ দিয়ে এটাকে এদিকে ঘুরিয়ে দিব। দ্যাটস ইট। ওকে, এই ক্যাপটা আমরা লাগিয়ে নেওয়ার পরে এটা আমাদের এই নাটটা দিয়ে টাইট দিতে হবে। এখানে নাট লাগানোর জায়গা আছে, তো আমরা এখানে লাগিয়ে নিব। ওকে, এখন এই জায়গায় আমরা এটা লাগিয়ে নিব। এটা টাইট দেওয়ার জন্য অ্যালেঙ্কির ব্যাক সাইড দিয়ে আমরা টাইট দিতে পারবো। ওকে ভিউয়ার্স, আমাদের এটা টাইট দেওয়া শেষ। ওকে, দেন আমরা এই উপরে যে ক্যাপটা আছে এই ক্যাপটা এই উপরে পরিয়ে দিব। ওকে, এখন আমরা প্রথমেই বড় ব্লেডটা দিয়ে শুরু করি, যেটা দিয়ে আপনি অনেক কিছুই কাটতে পারবেন, ধান ঘাস এগুলোও কাটতে পারবেন, পাশাপাশি আপনি ছোটোখাটো গাছও কাটতে পারবেন। এটা খুবই হেভি আছে। তো এটা আমরা এখানে খাঁজ কাটা অনুযায়ী, এখানে খাঁজ কাটা আছে আমাদের এইখানে যেরকম ব্লেডে এই নিচে খাঁজ কাটা আছে, এখানে বসিয়ে দেব। হ্যাঁ, এখন এখানে একটা ওয়াশার দেওয়া আছে,
আমরা ওয়াশারটা লাগিয়ে নিব, আর উপরে যে নাটটা আছে এইটা লাগিয়ে নিব, উপরের নাট। আর এই যে এলেঙ্কিটা দেওয়া আছে এইটা দিয়ে আমরা টাইট দিয়ে নিব। তো এখন এটা টাইট হয়ে গিয়েছে। এখন আমরা এই অংশটা লাগাবো। এটা লাগানোর জন্য আমাদের একটু ঘুরিয়ে নিতে হবে, একটু জোর লাগাতে হবে, যেহেতু অনেক টাইট একটা জিনিস। এইখানে দুইটা ফুটো দেওয়া আছে, ডান পাশে একটা আর এই সাইডে বাম পাশেও একটা ফুটো দেওয়া আছে। সো এইখানে লাগিয়ে নিতে হবে। এইখানে লাগালে হবে কি, এই যে আপনি এটা মুভ করতে পারবেন। এখানে একটা সুইচ আছে, এই বাটনে ক্লিক করে আপনি মুভ করাতে পারবেন, ঠিক আছে, হেডটা। ওকে, সো অলমোস্ট ডান সব কিছুই। হ্যাঁ, সব কিছুই ডান। তো এখন আমরা এটা একটু অন করে দেখাই আপনাদের। এইখানে একটা সুইচ আছে, এই সুইচটা আপনার চাপ দিতে হবে। ফার্স্টে চাপ দিয়ে ভিতরের যে সুইচ, মেইন সুইচ, ওইটাই চাপ দিলেই দেখেন এটা সম্পূর্ণ পাওয়ারে ঘুরবে। স্পিড কিন্তু অনেক অনেক স্পিড। ওয়াও, খুবই সুন্দর একটি পণ্য আমরা দেখতে পাচ্ছি। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারলেন এটার স্পিডটা কত বেশি। এটি দিয়ে অবশ্যই আপনি ছোটোখাটো গাছ কাটতে পারবেন। আর ব্লেডটা সত্যি হেভি আছে। হ্যাঁ, এটা দিয়ে আপনি খুবই সুন্দরভাবে কাজ করতে পারবেন। এখন আরও একটা জিনিস আছে যেটা আপনাদেরকে দেখাতে হবে। সরি, এটা হচ্ছে এটার হেডটা লম্বা হয়। হ্যাঁ, এই যে যেই সুইচটা আছে এটা সামনের দিকে একটু ধাক্কা দিয়ে সামনের পার্টটা টান দিলেই এই যে লম্বা হয়ে যাচ্ছে। তো টোটাল পণ্যটা সম্পূর্ণ আমরা একটু মেপে যদি দেখাই। সো ভিউয়ার্স, চলুন আমরা পণ্যটি মেপে দেখি যে এটা কতটুকু সাইজ। এটা আমরা দেখতে পাচ্ছি সম্পূর্ণ 4 ফিট লম্বা একটি প্রোডাক্ট। সো অবশ্যই খুবই বড় সাইজের একটি প্রোডাক্ট আর হেভি। তো ওভারঅল সব কিছু মিলিয়ে পণ্যটি খুবই ভালো। এর সাথে আরও কিছু ব্লেড দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনার প্লাস্টিকের ব্লেড, যেগুলো আপনার ছোট ছোট ঘাস কাটার জন্য। এবং আরও দুটো ব্লেড দেওয়া আছে যেগুলো অবশ্যই স্টেনলেস স্টিলের, যেগুলো দিয়ে আপনি ধান, তারপরে গম, এগুলো কাটতে পারবেন। এখানে আপনার চার্জার দেওয়া আছে। চার্জার দিয়ে যেভাবে চার্জ দিতে হয় আমি যদি দেখাই, ব্যাটারিতে এইখানে একটা পয়েন্ট দেওয়া আছে। এই পয়েন্টে আপনি প্লাগ ইন করবেন, তারপরে এটা লাইন দিলে চার্জ হবে। চার্জ দেওয়া অবস্থায় এটা লাল বাতি জ্বলবে, যখন ফুল চার্জ হয়ে যাবে তখন সবুজ বাতি জ্বলবে এই পয়েন্টে। ওকে ভিউয়ার্স, এছাড়াও এইখানে সেফটির জন্য যেসব জিনিস দেওয়া দরকার যতটুকু তারা দিয়েছে, খুবই ভালো। একটা গ্লাস দিয়েছে এবং হাত মোজা দিয়েছে। তো ওভারঅল সব কিছু মিলিয়ে প্রোডাক্টটা খুবই সুন্দর এবং আমার মনে হচ্ছে এটা অনেক দিন টেকসই হবে। সামনে দিন আসছে ধান কাটার। সো ভিউয়ার্স, আপনারা যারা আছেন তারা সবাই অবশ্যই অর্ডার করবেন। আমাদের ডিসক্রিপশনে আমরা আমাদের অনলাইন শপের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন। এছাড়াও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেও আপনি কল করে অর্ডার করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।